হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ইলেকট্রিক টেকনোলজি বিডি পক্ষ থেকে। আমি রেজাউল করিম। আমরা যারা ইলেকট্রনিক্সের কাজগুলো কিছু সাময়িকভাবে করি, অল্প স্বল্প করে করি, আমাদের জন্য আয়রন মেশিন খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা আমাদের খুবই প্রয়োজন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে অল্প টাকার মধ্যে বেস্ট আয়রন কোনটা হবে। অল্প টাকার মধ্যে বেস্ট আয়রন হচ্ছে এটা হচ্ছে আপনার ৬০ ওয়াটের একটা আয়রন, ঠিক আছে? তো অল্প টাকার মধ্যে বেস্ট একটা আয়রন হচ্ছে এটা। তো এখন এটা পুরো কোয়ালিটি সম্পূর্ণ এটা কিভাবে কাজ করবেন এবং কতটুকু আপনি কিভাবে কাজ করতে পারবেন সেটা নিয়ে জানবো। তো এটার সাথে একটা আছে হলো আমরা এটা রাখার জন্য একটা স্ট্যান্ড আছে। এটা হচ্ছে স্ট্যান্ড আর এটা হচ্ছে পুরো আয়রন। তো আমি এটা অবশ্যই দারাজ থেকে নিছি। আপনারা চাইলে দারাজ থেকে নিতে পারেন। এটা পুরোটা হচ্ছে আমি ৩০০ টাকা। এই আয়রনটার মূল্য হচ্ছে ৩০০ টাকা। দেখুন এটা হচ্ছে আয়রন, ঠিক আছে? আর এটা হচ্ছে আয়রনের সাথে আমরা রাখার জন্য যে একটা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডটা হচ্ছে এটা, ঠিক আছে? তো এটা যেহেতু আমি দারাজ থেকে নিছি, তো সেক্ষেত্রে অবশ্যই আমি ভাবছিলাম যে খুব খারাপ আসবে, কিন্তু অতটা খারাপ হয়নি, মোটামুটি ভালো আছে। অত ভালোও না, অত খারাপও না, মোটামুটি ভাবে। তো আপনি যদি খুব ভারী কোনো কাজ করেন তাহলে আপনি অন্যগুলো নিলেও নিতে পারেন। এটা অবশ্যই খুব অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে আপনার ৬০ ওয়াটের ২২০ ভোল্ট ৬০ ওয়াটের একটা আয়রন, ঠিক আছে? তো এটা হচ্ছে আবার অ্যাডজাস্টেবল। কেবলটাও কিন্তু খুব স্মুথলি অনেকটা মোটামুটি লম্বা আছে। কেবলটা কোনো সমস্যা হবে না আশা করি আপনারা কাজ করতে মোটামুটি ভাবে। কেবলটাও মোটামুটি একটু লম্বা আছে, প্রায় ৩ ফিটের মতো আছে কেবলটা, ঠিক আছে? তো আর এটার সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যাডজাস্টেবল। অ্যাডজাস্টেবল হচ্ছে মানে হচ্ছে আমরা এই পিনটাকে চেঞ্জ করতে পারবো, মানে হচ্ছে সামনের মাথাটাকে পরিবর্তন করতে পারবো। সেটা কিভাবে করব? সেটা এখানে খোলার জন্য জায়গা আছে। এই যে এখানে এটা হচ্ছে এদিক দিয়ে আমরা খুলবো, খুলে এটা এদিক দিয়ে বের করে এই যে আমরা এটা ইচ্ছামতো বিভিন্ন সাইজে বিভিন্নগুলা লাগাইতে পারবো, এটা পরিবর্তন করতে পারবো। পরিবর্তন করার জন্য আমাদের কাছে আছে হলো এই যে ছোট্ট একটা প্যাকেট। এটাও আপনি চাইলে দারাজ থেকে এক্সট্রা ভাবে অর্ডার করে নিতে পারেন। আমার এখানে ৫টা আছে, ৫টার দাম রাখতে হচ্ছে ৫২ টাকা। তো এটা যদি আমি খুলে আপনাদেরকে দেখাই তাহলে এটার মধ্যে কয়েক আইটেমের আছে। আপনারা যেটা যেভাবে কাজ করে সেটা সেভাবে কাজ করাতে পারবেন। বিভিন্ন আলাদা আলাদা যেটা কাজ করার প্রয়োজন সেটা কাজ করাতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এটা একটা, এটা হচ্ছে নরমালি আমরা যেটা কাজ করি একটু চিকনটা, আর এটা হচ্ছে একটু চ্যাপ্টা করে হালকা, আর এটা হচ্ছে একটু ইয়ে করে পঞ্চু টাইপের, আর এটা হচ্ছে মোটামুটি মাঝারি টাইপের মোটাটা। তো আমরা নরমালি যেটা চিকনটা দিয়ে কাজ করি, নরমালি যে হচ্ছে এটা দিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় কাজ করে থাকি। তো আমি যদি চাই এটার পরিবর্তে এখন এটা লাগাবো এখানে, ঠিক আছে? এটা এখানে দিয়ে দিব, এখানে দিয়ে আমি আবার সুন্দর করে আমার আগের মতো করে এখানে অ্যাডজাস্টেবল যেটা আছে এটাকে এখানে লাগিয়ে দিব, ঠিক আছে? এটাকে এখানে লাগিয়ে দিলে আমার এটা এখানে আটকে যাচ্ছে, ঠিক আছে? তো আর এখানে আপনি যদি চান কততে রাখি এটাকে ইউজ করবেন, ঠিক আছে? আপনি চাইলে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন ভোল্টেজটা। এখানে যদি ২০০ কত ডিগ্রিতে রাখবেন মানে হচ্ছে আপনার টেম্পারেচার কত ডিগ্রিতে রাখবেন, এটা কিন্তু টেম্পারেচার হিসাব করেও কাজ করতে পারবেন। আপনি যদি চান ২০০, ৩০০, ৪০০ এরকম কাজ করাতে পারবেন। এটার মধ্যে ৪৫০ পর্যন্ত আছে। অবশ্য নরমালি আপনি এটার মধ্যে ৩০০ রাখলেও পারফেক্ট হবে, ঠিক আছে? নরমালি আপনি এখানে ৩০০ ডিগ্রিতে দিবেন, আর যদি আরেকটু কমে করতে চান তাও হবে। এখন আমি যদি এটার মধ্যে পাওয়ারটা দিই, পাওয়ারটা দিলে দেখুন এটা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে এটা গরম হয়ে যাবে, ঠিক আছে? অতটা সময় নেবে না যে এটা গরম হওয়ার জন্য, বেশি একটা সময় নেবে না। খুব অল্প সময়ের মধ্যে এটা গরম হয়ে যাবে। আমরা স্ট্যান্ডটা যদি একটু দেখি এটার সাথে আপনি রাখার জন্য এই স্ট্যান্ডটা নিতে পারেন। স্ট্যান্ডটা যদিও দারাজ থেকে যেহেতু নিয়েছি এটা অবশ্যই একটু পুরাতন দিয়েছে আমাকে, অতটা ভালো হয়নি। তো আমি এটা আর খোলাও হয়নি। দেখুন এটা হচ্ছে এটা আর এটা হচ্ছে এটা, ঠিক আছে? এটা এখানে আমরা এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। এটা নাট দিয়ে এখানে লাগাই দিতে হবে। তো এখানে লাগাই দিলে আমরা এখানে এটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবো। তো আপাতত এটা আর ইয়ে করলাম না। আর আমাকে আয়রনের সাথে এটা একটা আমরা যেটাকে রজন বলে থাকি, এটা রজিন একটা ফ্রি দিচ্ছে। এটা হচ্ছে আপনি যখন আয়রনটা অর্ডার করবেন তখন আপনাকে একটা রজন ফ্রি দিবে, ঠিক আছে? এটা রজন ওরা ফ্রি দিছে। তো আমি যেখান থেকে যেটা নিয়েছি এটা হচ্ছে ৯০৮। তো আমি এই লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি কেউ নিতে চান তাহলে সেখান লিঙ্ক থেকে গিয়ে ক্লিক করে এটা অর্ডার করতে পারেন, ঠিক আছে? এই সেম ভাবে যে আমি এই যে শোল্ডারিংটা নিয়েছি এই শোল্ডারিংটা। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি পাওয়ারটা যদি একটু দিই তাহলে দেখুন খুব অল্প সময়ের মধ্যে এটা কিভাবে হিটিং হয়ে যায়। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যেখানে পাওয়ারটা দিছি, পাওয়ারটা দেওয়ার পর দেখুন এখানে খুব অল্প সময়ের মধ্যে আমার এটা গরম হয়ে যাবে। তো আমার হাতের কাছে আপাতত কোনো লিড নাই। তো সেক্ষেত্রে আমি যদি চাই কি এখানে একটু হিট দিলে হবে।
আমার এটা যেহেতু মোটামুটি হিট হয়ে গেছে, দেখুন এটা আমি অবশ্যই ১ মিনিট হয়নি, ১ মিনিটের চাইতেও কম হয়েছে। আমি তো এখান দিয়ে আর বেশি লং করি নাই। এটা যদি এখানে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে দেখা যাচ্ছে না হয়তো, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দাগ হয়ে যাচ্ছে। ঠিক আছে? ১ মিনিটও হয় নাই। এর চাইতে খুব কম সময়ের মধ্যে প্রায় ৪০-৫০ সেকেন্ডের মধ্যে এটা মোটামুটি এভাবে গরম হয়ে যায়। তো আপনি চাইলে এখানে টেম্পারেচার বাড়ায় দিয়েও কাজ করতে পারেন, আবার কমায় দিয়েও কাজ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো অল্প টাকার মধ্যে খুব কম বাজেটের মধ্যে ৳৩০০ দিয়ে আপনি দারাজ থেকে এই আয়রনটা পেয়ে যাচ্ছেন। তো চাইলে অর্ডার করে নিতে পারেন। আশা করি মোটামুটি ভাবে ভালো হবে। এর আগে আমি অল্প সময়ের জন্য এটা ব্যবহার করছিলাম। খুবই ভালো। তবে অত বেশি হার্ডওয়্যার কাজের জন্য না। মানে হচ্ছে যেটা আপনার ভারী কোনো কাজের জন্য সবসময়ই বেশি ভারী কাজের জন্য এটা ইউজ করলে অবশ্যই আরো ভালো মানের নিতে হবে। মোটামুটি ভাবে নরমাল কোনো কাজ করলে আপনি ভালোভাবে তাহলে এটা থেকে অনেক সার্ভিস পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।